নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকল বন্ধুদের নবমী ও বিজয় দশমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নবমী ও দশমীর স্পেশাল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি চিকেনের এক ভিন্ন ধরনের প্রিপারেশন শেয়ার করব। চিকেনের রেসিপিটা প্লেন ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, জিরা রাইস, আবার লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। খুবই সিম্পল, ঘরোয়া কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে রান্নাটা করে নেওয়া যায় আর খেতে লাগে অসাধারণ। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রান্নাটা দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কিলো মতো চিকেনকে নিয়ে নিয়েছি। তারপরে আমি এই লেগ পিসগুলোকে একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে খুব ভালো করে ঢুকে যায়। তারপরে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো, তার জন্য আমি এখানে টেস্টি লবণটা দিয়ে দিলাম। আর আমি 1 টিস্পুন মতো হলুদের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর আমি 1 টিস্পুন জিরের গুঁড়ো দিলাম। আর আমি এখানে 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর আমি 1.5 টিস্পুন মতো আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর আমি 1 টিস্পুন মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর আমি এখানে 2 চামচ মতো আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আমি 4 চামচ মতো টক দই এখানে দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে চিকেনটাকে মশলা সমেত মেখে ম্যারিনেট করে রাখবো। আমি চিকেনটা খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এটাকে একটা ঢাকা দিয়ে আমি 30 থেকে 40 মিনিট বা আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন, তাহলে ভালো হবে। এরপর আমি এক মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে আমি 1 কাপ মতো নারকেল কোড়া নিয়ে নিলাম। আর আমি 15 থেকে 20টা কাজু বাদাম নিয়ে নিয়েছি। তারপর আমি সামান্য জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে রাখবো। এরপর আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 কাপ মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। আর আমি 2 টিস্পুন মতো ঘি এখানে দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 3টে এলাচ, 4টে লবঙ্গ, দারচিনি আর আমি 10 থেকে 12টা গোলমরিচ আর আমি একটা বড় এলাচ নিয়ে নিলাম। তারপর আমি গোটা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে 2টো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হালকা ব্রাউন করা অবধি ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি কড়া করে আমি ভাজবো না, হালকা ব্রাউন করে ভাজলে হয়ে যাবে। দেখুন আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে ওই ম্যারিনেট করা চিকেনটা এখানে দিয়ে দেব। চিকেনটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি নাড়াচাড়া করে আমি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে একটু কষিয়ে নেব। চিকেনটা 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি একটা ঢাকা দিয়ে 6-7 মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তারপর আমি ফিরে এলাম, আমি দেখে নেব। দেখুন চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। এরপর আমি চিকেনটাকে 6 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে আমি জলটাকে শুকিয়ে নেব। আমি নাড়াচাড়া করে করে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। দেখুন চিকেনের জলটা শুকিয়ে গেছে, খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে ওই পেস্ট করে রাখা নারকেল আর কাজু বাদামের পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে আমি আবার খুব ভালো করে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। মিনিট আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে 5টা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানে 1.5 কাপ মতো এখানে দুধ দিয়ে দেব। এই চিকেনের প্রিপারেশনে আমি একটু জল ইউজ করব না, এই গ্রেভির জন্য আমি দুধটা ইউজ করছি। আপনারা চাইলে গ্রেভি যদি বেশি চান তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
তারপর আমি এটাকে একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে আমি এবার হতে দেব। এরপর আমি একটা ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নেব। চিকেনটা অলরেডি কষানোর সময় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। চিকেনের এই প্রিপারেশনে খুব বেশি গ্রেভি ভালো লাগবে না, মাখো মাখো মতো হলেই বেশি ভালো লাগবে খেতে। এরপর আমি একটা ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো রেখে দেবো। 7-8 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমি এবার নামানোর আগে এখানে 1 টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর আমি 2 টিস্পুন মতো এখানে ঘি অ্যাড করে দিলাম। ঘি আর গরম মশলা দিয়ে এবার আমি এটাকে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। চিকেনটা আমার রান্না প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৈরি করে নিয়েছি নবম স্পেশাল রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা। আজ তবে আসি। সবাইকে নবমী ও বিজয় দশমীর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের রেসিপি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।